It is going to be history, actually. God knows what is going to happen. Welcome to my channel, BONK. I am Shubhadeep. Stay healthy, think big. তো আজকে আমার খুব মুড হয়েছে, মানে একটা হিস্ট্রি হতে যাচ্ছে। It is history. It is going to be history. Actually, the thing is like I was just watching TV at that time. My wife said, আমার বউ বললো কি আমার না আজকে খুব তন্দুরি খেতে ইচ্ছে করছে। So the thing is like আমরা ডিসাইড করলাম যে আমরা মানে আমি এবং শ্রী দুজনে মিলে we two will make chicken tandoori. শ্রী বলে দিচ্ছে কি কি আছে। আমাদের কাছে চিকেন আছে, এটা কি নাম, দই আছে, ওকে, আরেকটা কোথায় মশলা আছে, ওকে। এবার দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি কি করলাম। আমি এই দেখো, তো মাংসগুলোর গায়ে দেখো কেটে কেটে নিয়েছি ছুরি দিয়ে, যাতে ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারে। আমি খুব বেসিক বানাচ্ছি এটা, দিস ইজ নট টিউটোরিয়াল। এই টিউটোরিয়াল দেখে যদি তুমি কোথাও বানাতে যাও তাহলে সেখান থেকে বহুত প্যাক খাবে। আমি প্যাক খাওয়া মানুষ, আমার প্যাক খেয়ে খেয়ে অভ্যস্ত ভাই। এইবারে আমরা অয়েল অ্যাপ্লাই করব। দাঁড়াও, ক্যামেরা ইয়েটা সেট করছি, মাইকটা। এবারে আমি একটুখানি আগে তেল দিয়ে দিই। অয়েল এই যে কেটেছি যেগুলো, এখানে কাটসগুলো যেগুলো রয়েছে, ঠিক আছে, সেই কাটসগুলোর মধ্যে আমি আরও ভালো করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। দিস কাটস ইউ ক্যান সি। সো ওয়েট, লেটস সি। আমাকে লেট মি প্লেস মাই ক্যামেরা ফার্স্ট। শুভদীপ বাসুর আর কত কিছু ট্যালেন্ট আছে বলো তো। অ্যানিমেটর, আঁকতেও পারি, নাচতেও পারি। আমি নাচতেও পারি খুব ভালো। ওকে, অ্যান্ড আমি গান মোটামুটি ভালো করতে পারি। কি জানি সবাই আজকাল আমাকে গান টান করতে বলছে, সেটাও নাকি আমার ভালো হয়। সো ইয়া, আই এম এ ট্যালেন্টেড পারসন, ইউ নো। So I am almost there. আর আমি অলমোস্ট হয়ে গেছে, দেখে নাও। So it's kind of a great smell which is coming out right now. মানে একটা দই, তারপরে তেল, তারপরে মশলা সব মিশে গিয়ে একটা টাইপের গন্ধ বেরিয়েছে। কি সব করছি রে। So I'm almost there. চলো আমি এখন মানে তোমাদেরকে দেখিয়ে দিই কি ফরম্যাটে আছে। দিস ইজ দ্য থিং, ইউ ক্যান ওয়াচ ইট। সো ম্যারিনেট হয়ে গেছে। সো আমরা ম্যারিনেট করে রাখবো। থ্যাংক ইউ। আমরা ম্যারিনেট করে একটা করে জিনিস চাইছি, একটা করে জিনিস, মানে আমি তো ভুলে যাচ্ছি, আই এম নট প্রফেশনাল। হ্যাঁ, সো চলো 1 ঘন্টা পরে দেখা হচ্ছে। সো আমার ম্যারিনেটেড টাইম ওভার। এইটা হচ্ছে আমার মাইক, কত টেকনিক্যালিটি ইউজ করছি, দেখেছো কত টেকনিক্যালিটি। সো এইবারে আমরা বসাবো। প্রথমে আমি তেল দিচ্ছি, তেলটাকে একটু গরম করতে দেবো। দেখি বৌদিরা দিদিরা হাসছে। আই এম ট্রাইং মাই লেভেল হার্ট। কমেন্টে লিখতে থাকো তোমরা, খেতে আসতে চাইছো আসো। বাট মেডিকেলের দায়িত্ব আমি নিতে পারবো না ভাই।
দাও দাও, কমেন্টে দাও, পারে না যা খুশি যা দেওয়ার দাও। তো আমি বসিয়ে দিয়েছি, লিডটা বন্ধ করে দিয়েছি, দেখি 7 মিনিট পরে আবার সব কটাকে ঘুরিয়ে দেবো। চলো দেখে নিই। দেখো, তো হচ্ছে, আমি জানি না কি হচ্ছে, আমার বউ তো প্যাঁক দিয়ে গেল। অনেকটা হয়ে গেছে, দেখে নাও একটু, আমাকে হেল্প করছে সঙ্গীতা ক্যামেরা দিয়ে। তো ইট ইজ অলমোস্ট দেয়ার। তো আমি এর মধ্যে একটুখানি করব, সেটা হচ্ছে এই বাটিটার মধ্যে আমি কয়লা কোথাও থেকে জোগাড় করেছিলাম অনেক আগে, আমি আগে যখন বানিয়েছিলাম, দ্যাট ইজ স্টিল দেয়ার। তো আমি এটা দিয়ে একটু তেল দেব, তেল দিয়ে এবারে এটাকে আমি এর মাঝখানে রেখে দিলাম। সো দিস ইজ দ্য থিং, বসিয়ে দিয়েছি দেখো বাটিটার ওর মধ্যে। সো দেখা যাক কেমন হবে। ইটস ভেরি বেসিক, আই হ্যাভ ট্রাইড মাই লেভেল হার্ড, যদি টেস্ট ভালো হয় আই উইল। গাইজ গাইজ গাইজ, হয়ে গেছে। এইবারে তোমাদেরকে দেখিয়ে দেব যে জিনিসটা কেমন হলো। ও স্মোকি রাইট। Okay, so my wife has said good smell is coming, so এখন খেয়ে দেখা যাক কেমন লাগে। তো চলো, আমি ভীষণ excited, so let's see. So it is ready, see the color. So আমি একটা তুলে একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো whether I have succeeded or not. Already my wife has said that a good smell is coming out while I was cooking it. So let's see. Let's pick up this one. একটু ঝাল হয়ে গেছে, কারণ আমি তো আই এম নট প্রফেশনাল, আমি তো রোজ করি না। সো একটু ঝাল হলেও I would say আমার তো ভালো লাগছে। Big. I mean, it's not as big as his game, but I'm, getting there. It's close. ঠিক আছে, আমার খুব একটা খারাপ লাগলো না। কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই জানিও। ওরকম না, নাইস ভিডিও, দারুণ, মনে যেটা আসছে, গালাগালিও যদি মনে আসে যে না ভালো হয়নি দাদা, এটা তুমি এরকম ভাবে করবে, ওটা করো, এটা এইভাবে করতে পারতে, বা ভালো হয়েছে আরো চালাও, আরো করো, এরকম টাইপের দারুণ নাইস, দারুণ নাইস। ওকে, সো চলো, लेकिन जाने से पहले लाइक और सब्सक्राइब बटन विथ बेल बजाना रे मामू। स्टे हेल्दी, थिंक बिग, সবাই ভালো থাকো।